ইনভার্টার ফ্রিজ গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছে ভাই 35,000 টাকা। আপনি ভিডিওতে আসলে আরো 5,000 টাকা কমাই দিলাম, মাত্র 30,000 রাখবো। এলজি ব্র্যান্ডের একটা 5 বছরের গ্যারান্টি সহ আছে ফ্রিজটা। এটা 5 বছরের গ্যারান্টি আছে এখনো কোম্পানি। আল্ট্রা কুল, হ্যাঁ আল্ট্রা কুল ইনভার্টার, স্মার্ট ইনভার্টার ফ্রিজ। ভিতরে যদি আমরা একটু দেখাই, ভিতরে তো মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, মাশাআল্লাহ নন ফ্রস্টের একটা চমৎকার ফ্রিজ, আইস ট্রে, আইস বক্স সবকিছু আছে अवेलेबल, ঠিক আছে? একদম ফুল ফ্রেশ আছে, ভিতরেও একদম ফ্রেশ আছে। ওকে, দেখেন কন্ডিশন দেখেন, নিচের নরমাল সাইডটা একটু দেখেন, এই দেখেন এটা হচ্ছে ফ্রেশ জোন, আবার ইজি স্লাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাগ, এটা হল বক্স। টিপটা মাশাআল্লাহ বিশাল বড়, নন পোস্ট ফ্রিজ টোটালে। তো দর্শক যারা নরমাল উপরে এবং ঢাকার বাইরে থেকে দেখছেন অবশ্যই ভালো করে দেখবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখানে পকেটগুলো সব अवेलेबल আছে, কিছু মিসিং নেই। ডিমের খাঁচিটা পর্যন্ত গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। আচ্ছা, ঠিক আছে? এই যে ভিতরে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নন পোস্ট ফ্রিজ, টোটালি নন পোস্ট। এলইডি ডিপিও লাইট আছে, আপনার নরমালও লাইট আছে, ইজি স্লাইডার আছে। আপনার ফলের জন্য আলাদা ট্রে আছে, সবজির জন্য আলাদা ট্রে আছে। এটা তো ফ্রুট জোন, এটা হলো ভেজিটেবল জোন। জি, সব পার্ট আলাদা আলাদা। এখানে পানি ডিসপেন্সার আছে, পানি ওয়াটার ডিসপেন্সার রয়েছে, এখানে ডিসপ্লে রয়েছে। এই যে ভিতরে পুরোটা নন পোস্ট, এই পোস্ট ফ্রিজ কিন্তু আপনার পুরোটা নরমাল। আচ্ছা, এটা সম্পূর্ণ নরমাল, ঠিক আছে? সম্পূর্ণ নরমাল ফ্রিজ। ওয়ালটনের একটা ফ্রিজ আছে ভাই, 12 বছরের গ্যারান্টি, 2 বছর ইউজ আছে, এখনো 10 বছরের গ্যারান্টি আছে। 10 বছর কাগজ আছে? হ্যাঁ কাগজ আছে, দেখা দিব, সমস্যা নাই। যারা নিতে চান অবশ্যই বলবেন, দেখা দিব, কাগজ সহ দিয়ে দেবো। এটা কালকে আসছে, ওয়াশ করা হয় নাই। এটার দাম দিচ্ছি ভাই 32,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম রাখবো। আরো 2,000? হ্যাঁ 30,000, আরো 2,000 কমা দিলাম, 28,000। 28,000 ফিক্সড। আপনারা যারা আরো ভালো করে দেখতে চান ভিডিও কল দিবেন, দেখা দিব, সমস্যা নেই। এটার দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা ফিক্সড। তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ 15,000 টাকা। সব দোকান যাচাই করুন ভাই, আমি যেগুলো দাম দিব এই দামে কেউ ফ্রিজ দিতে পারবে না। কুরিয়ারে যারা নিতে চাচ্ছেন তারা ঢাকার বাইরে থেকে বা বিদেশ থেকে অনেকে ফোন দিয়ে নেয় ফ্রিজগুলো, যে ভাই আমরা বিদেশে আছি, আপনি কিভাবে দিতে পারেন। সেক্ষেত্রে আমি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। আপনি 2-3,000 4,000 টাকা যা পারেন অ্যাডভান্স করে দিবেন। ফ্রিজ ওখানে পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে কুরিয়ারে টাকা দিয়ে পেমেন্ট করে তারপর নিয়ে যাবেন ফ্রিজ। তো ভিউয়ার্স, যেহেতু গরম চলে আসছে, এই ধরনের ডাবল ডোর ফ্রিজগুলো কিন্তু প্রচুর চাহিদা। যারা ভিডিওটি দেখছেন অথবা দেখবেন, রিসেন্ট ফ্রিজ কিনবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাতুরিয়া, সুন্দরবন থেকে কক্সবাজার, যে কোনো এরিয়াতে আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। ভাই ভাই এন্টারপ্রাইজে এরকম শত শত ফ্রিজ কুরিয়ারের মাধ্যমে কিন্তু পৌঁছাইছে, ঠিক আছে? খুব দ্রুত অর্ডার করবেন। একটা ভীষণ কোম্পানির ফ্রিজ দিয়ে শুরু করতেছি, ডবল ডোরের, ভীষণ ব্র্যান্ডের। এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, রুম টেম্পারেচার সবকিছু, মুড আছে, সাইড লক আছে, ক্লিক করে রাখলে আপনার এই পাশে রাখবে। এখানে পানি ডিসপেন্সার, অর্থাৎ মানে ইফতারির সময় যদি কেউ শরবত রাখে, আপনার ঠান্ডা শরবত বের হবে। আচ্ছা, তো এটা হচ্ছে এখানে রাখতে হবে, এখানে রাখতে হবে না? হ্যাঁ এখানে রাখতে হবে, এদিক দিয়ে রাখলে আপনি ওদিক, মানে আমি যদি চাই এখানে আমি 7 আপ রাখবো, 7 আপ পড়বে নাকি? অবশ্যই। আচ্ছা, যেটা রাখবেন ওইটাই পড়বে ঠান্ডা হয়ে। আচ্ছা, আলাদা বোতলে রাখতে হবে না। ওকে, মানে ফ্রিজটা ইন্টেরিয়র বাইরেও যেমন, আউটলুকটা আমরা দেখাই, আউটলুকও যেমন ফ্রেশ, ভিতরেও তেমন আছে। তো ভাই ভিতর দেখেন আমাদের, এই যে দেখেন ভিতরে, ওয়াও মাশাআল্লাহ, টোটালি নন পোস্ট ফ্রিজ, দুই দিকে এলইডি লাইট আছে, একদম ঝকঝকে ফ্রিজ, এলইডি লাইট না? জি। আচ্ছা, এটা হচ্ছে নরমাল সাইড ভিউয়ার্স। নরমাল সাইডে কিন্তু হিউজ একটা জায়গা আছে, আর এগুলো কিন্তু অনেক হেভি গ্লাস, জি টেম্পার গ্লাস। আর এখানে একটা বক্স, এখানে একটা বক্স, দুটো বক্স। আচ্ছা, আর এই সাইডে পুরোটা ডিপ, পুরোটাই ডিপ না? জি, এটা পুরোটা ডিপ। প্রতিটা টেম্পার গ্লাস আছে, নিচে দুইটা আবার বক্স আছে না? আচ্ছা, এখানে কোনো মিসিং নাই তো? কোনো না, কোনো কিছু মিসিং না, প্রতিটা পকেটে अवेलेबल আছে। রমজানের অফার প্রাইসটা বলে দেন। যে এটা 65,000 টাকা, আপনি ভিডিও দেখে আসলে রমজানের বলে কারো 10,000 টাকা একবার কমা দিব, 55, মাত্র 55,000 টাকা ফ্রিজটা পেয়ে যাবেন। 55,000 টাকা? জি 55,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু গ্যাস কম্প্রেসর পারফরম্যান্স একদম বেস্ট আছে, অরিজিনাল আছে। আপনারা দেখতে পারেন, দেশ ও প্রবাসে যেখান থেকে দেখছেন অবশ্যই দেখার সাথে সাথে নক দিবেন, কারণ একটা ফ্রিজ আছে। জি, ডবল ডোরের একটাই আছে। ব্র্যান্ডের একটা ওয়ার্ল্ড ফেমাস ফ্রিজ দেখাচ্ছি, এটা হোয়াইট কালারের গ্লাস ডোর, মার্বেল গ্লাস, সব টেম্পারেচার, টাচ বাটন পারফেক্ট আছে, দেখে নিয়ে যাবেন, এসে চেক করে নিয়ে যাবেন। এটা গ্লাস সিস্টেম, এই যে ভিতরে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, বিশাল বড়, 565 লিটার, 565 লিটার হিটাসি ব্র্যান্ডের, মডেল নাম্বার সার্চ দিয়ে দেখবেন। মার্কেট প্রাইস 1.5 লক্ষ টাকার উপরে আছে। লুকিংটা এটা হচ্ছে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন, আইস ট্রে সবকিছু আছে, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার ফ্রিজ। আচ্ছা, সম্পূর্ণ ইনভার্টার ফ্রিজ না? সব পকেট সাইডটা আমরা একটু দেখাই দিই, একদম ফ্রেশ। তো মাশাআল্লাহ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটা 550 প্লাস, জি, একটা ফ্রিজ, তাও হিটাচি ব্র্যান্ডের। ভাই প্রাইসটা বলে দেন। এটার দাম দিতেছি ভাই 80,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা কমাই দেবো। 70,000 টাকা আরো 2,000, ঠিক আছে, আরো 2,000 কমাই দিলাম। 68,000 ফিক্সড। আচ্ছা, এটা হচ্ছে হলো 68,000 টাকা। আপনারা অবশ্যই মনে রাখবেন দামাদামি হবে না, ওইটাই ফিক্সড। এটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটা ফ্রিজ, যেটা হচ্ছে ব্র্যান্ডটাও সবাই চিনে, হিটাচি ব্র্যান্ডের। জি, এরপর একটা স্যামসাং এর গোল্ডেন কালারের ফ্রিজ দেখাবো। গোল্ডেন কালার, জি। আচ্ছা, এই যে গোল্ডেন কালার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে। এই যে দেন একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা মিডিয়াম সাইজের ফ্রিজ। মোটামুটি আপনারা যারা ফ্যামিলিতে 5 থেকে 6 জন মেম্বার আছেন তারা কিন্তু ইজিলি এটা ইউজ করতে পারবেন। কন্ডিশন ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ, 350 লিটার ফ্রিজটা, 350 লিটার। জি। প্রাইসটা বলুন। এটার দাম দিচ্ছি ভাই 32,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম রাখবো। আরো 2,000? হ্যাঁ, 30,000। আরো 2,000 কমা দিলাম, 28,000। 28,000 ফিক্সড। তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মানে ইনভার্টার ফ্রিজ, নন ফ্রোস্ট ফ্রিজ। আচ্ছা, নন ফ্রোস্টের স্যামসাং ব্র্যান্ডের 28,000। জি, 28,000 টাকা ফিক্সড। ঠিক আছে। তারপর এলজি ব্র্যান্ডের একটা বিশাল বড় ফ্রিজ, এলজি। জি, 500 লিটার প্রায়। ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই। এই যে ভিতরে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। নন ফ্রোস্ট ফ্রিজ, টোটালি নন ফ্রোস্ট। এলইডি ডিপিও লাইট আছে, আপনার নরমালও লাইট আছে। তো যে সকল প্রতিটা পকেট अवेलेबल আছে। নতুন ফ্রিজ কিনবেন তারা কিন্তু এই ফ্রিজটা আগে দেখে যান। যদি মনে হয় এটা ভালো লাগে না, দেন নতুন ফ্রিজ কিনেন। তবে আমি বলবো নতুনের মতো, একদম নতুনের মতো, অনেক ভালো রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে স্লাইডার, ইজি স্লাইডার আছে। আপনার ফলের জন্য আলাদা ট্রে আছে, সবজির জন্য আলাদা ট্রে আছে। এটা তো ফ্রুট জোন, এটা হলো ভেজিটেবল জোন। জি, সব পার্ট আলাদা আলাদা। প্রায় কত লিটার হবে? প্রায় 500 লিটার হবে। 500 লিটার একটা ফ্রিজ। দাম বলে দেন ভাই। এটার দাম দিচ্ছি ভাই 50,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 10,000 টাকা কমাই দিলাম, 40,000। 40? হ্যাঁ, 40,000। ওকে, এটা কিন্তু প্রায় 500 লিটারের একটা ফ্রিজ, এলজি ব্র্যান্ডের, 40,000। জি, 40,000। আপনার হিটাচি আর একটা ইনভার্টার ফ্রিজ। আচ্ছা, আজকে দেখতেছি সব ব্র্যান্ডের ফ্রিজ ভাই। আগেও কিন্তু ব্র্যান্ডেরই ফ্রিজ ছিল ওনার এখানে, মানে ওয়ার্ল্ড কালেকশনই সব ব্র্যান্ডের ফ্রিজ, ভালো ভালো জিনিস ইউজ করা হয়। ওকে, একটু ভিতরে দেখবো আমরা। এই যে ভিতরে একদম বিশাল বড় একটা ফ্রিজ। এটা 510 লিটার ফ্রিজ, টোকিও জাপানি একটা ফ্রিজ। এই যে দেখেন মডেল ইনভার্টার ফ্রিজ। এটা এই যে ইনভার্টার নিচে লেখা আছে। এটাও কিন্তু দেখেন ভিউয়ার্স, এই যে ফ্রুট জোন, ভেজিটেবল জোন, কতটা প্রিমিয়াম। ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে পকেট সাইড। ঠিক আছে ভাই, প্রাইসটা বলেন। এটার দাম দিচ্ছি ভাই 65,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 60,000 টাকা। 60,000 একটু কমাই দেন ভাই, আরো 2,000 কমাই দিলাম, জান 58,000 টাকা ফিক্সড। ঠিক আছে, ওকে, 58,000 টাকা। তারপর ওয়ালটনের একটা ব্ল্যাক কালারের ফ্রিজ, ওয়ালটন, হ্যাঁ, 430 লিটার ফ্রিজ, 27.5 সেফটি ফ্রিজ। আপনার ইনভার্টার টেকনোলজি, এটা নন ফ্রোস্ট ফ্রিজ। আচ্ছা, আমি দেখাই দেই। কন্ডিশন কিন্তু আপনি যদি এটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার মিন কন্ডিশন। ঠিক আছে, পকেটে কোনো মিসিং টিসিং বলতে কিচ্ছু নাই ভাই, বলেন। এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা। রমজান উপলক্ষে আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 30,000 টাকা। এত বড় ফ্রিজ 30,000, মাত্র 30,000। একটা ওয়ালটনের মিনি ফ্রিজ কিনতে গেলে 30,000 টাকা লাগে। 30,000 টাকা ফ্রিজটা বিশাল বড় ফ্রিজ, এটা কিন্তু ইনভার্টার সব অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসর। ওকে, ঠিক আছে। তারপর একটা দেখাবো এক পাটের শার্পের ফ্রিজ, মানে ওয়ান পার্টের। পুরোটা নরমাল ফ্রিজ কিনবো, একটা নরমাল, পুরো নরমাল। এখানে পানি ডিসপেন্সার আছে, পানি ওয়াটার ডিসপেন্সার রয়েছে, এখানে ডিসপ্লে আছে রয়েছে। এই যে ভিতরে পুরোটা নন ফ্রোস্ট, এই ফ্রোস্ট ফ্রিজ, কিন্তু আপনার পুরোটা নরমাল। আচ্ছা, এটা সম্পূর্ণ নরমাল, ঠিক আছে, সম্পূর্ণ নরমাল ফ্রিজ। এটা ডিপ, সম্পূর্ণ অনেক বড় একটা নরমাল। জি, এখানে পানি রাখলে আপনি ওপর দিয়ে পানি খেতে পারবেন, ঠান্ডা পানি। অফিসে কিন্তু অনেকেই রাখে, অফিসে, বাসা বাড়িতে যারা শুধু একটা নরমাল ব্যবহার করে, একটা নরমাল শুধু ডিপ। আচ্ছা, এটা মার্কেট প্রাইস আছে আপনার 1 লাখ টাকার মতো, সিঙ্গেল পিস 1 লক্ষ টাকা। হ্যাঁ, ব্র্যান্ডের নাম শার্প না? শার্প ব্র্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের ফ্রিজ, এই দেখেন। আচ্ছা, প্রাইসটা কি রকম? এটা প্রাইস পড়তেছে আপনার 35,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম রাখবো, 32,000 টাকা রাখবো। 32 নাকি 30? আচ্ছা, ঠিক আছে, 30,000 দিয়ে দিলাম। 30 শেষ 30,000। এই একটা বেভারেজ ফ্রিজ দেখাচ্ছি, ওয়ালটনের বেভারেজ ফ্রিজ। ওকে, গ্লাস ডোর, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। একটু দেখি ভাই, পারফরম্যান্স কি রকম? পারফরম্যান্স, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, এখনো ওয়াশ করা হয় না। এটা ভাই ওয়াশ করা হয় না, তাতে মোটামুটি কিন্তু ফ্রেশ দেখাচ্ছে, একদম ফ্রেশ আছে। ঠিক আছে, শুধু গ্যারান্টি কাগজটা পাই নাই, এটাই। ওকে, তো এটা কত লিটার ভাই? 260 লিটার। 60 লিটার। আচ্ছা, এটা আপনি কত দিবেন বলেন? এটা 35,000 টাকা না, আপনার ভিডিওতে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 33,000। আরো 1,000 কম দিলাম, 32,000। 32। এটা আইসক্রিমের ফ্রিজ দেখাচ্ছি, বেভারেজ ফ্রিজের সাথে। এটা সিঙ্গার ব্র্যান্ডের 400 লিটার,
সিঙ্গার ব্র্যান্ডের 400 লিটার বিশাল বড়, মাত্র 6 মাস ইউজ হয়েছে, পুরো গ্যারান্টি পাবেন এখনো 10 বছর 9 বছর 6 মাস 9 বছর 6 মাস গ্যারান্টি পাবেন, কাগজপত্র আছে। সিঙ্গার ব্র্যান্ডের 400 লিটার ফ্রিজ, 400 লিটার। আমরা যদি ওভারভিউটা দেখাই, বিশাল বড় ফ্রিজ, এখানে কিন্তু একটা একদম নিউ কন্ডিশন আছে, ঠিক আছে। এই যে নিচে চাকা সিস্টেম আছে, যেদিকে মন চায় ওদিকে মুভমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের একটা আইসক্রিম ফ্রিজ। এই গরমে ভাই এই প্রোডাক্ট যদি এখন না নেন তাহলে মনে হয় আরো 5,000 টাকা বেশি দিয়েও পাবেন না পরবর্তীতে। এটা নতুন দাম অনেক, 70-75 হাজার টাকা নতুন দাম। আচ্ছা আপনি কত দিবেন এই একটা ফ্রিজ? 45,000 টাকা দাম দিচ্ছি, আপনার ভিডিওতে আসলে আরো 3,000 টাকা কমে দিলাম, মাত্র 42,000 টাকা রাখবো। 42,000 42। জি, আমি একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেবো, 596 লিটার, সবচেয়ে বড় সিঙ্গেল ফ্রিজের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ। আচ্ছা, এখানে ডিসপ্লে সিস্টেম আছে, টাচ সবকিছু বাটন। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনি এখানে কন্ট্রোল করা যাবে। হ্যাঁ, কন্ট্রোল করা যাবে সবকিছু। আচ্ছা, এই যে ভিতরে ডিপটা, ওকে, এইখানে বিশাল বড়, আর এখানে লাইটটা জ্বলবে না ভাই? হ্যাঁ, লাইটও জ্বলবে, সব জ্বলবে। এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ সাইড, আর হচ্ছে এখানে হচ্ছে নরমাল সাইড। বিশাল বড়, 596 লিটার, বিশাল বড়। আপনার জায়গার কোনো অভাব নাই ইনশাআল্লাহ। যারা কুরবানি উপলক্ষে একসাথে কিনে ফেলেন ইনশাআল্লাহ, প্রাইসও ইনশাআল্লাহ কম হবে নাকি? জি, এটা 1,20,30,000 টাকা দাম আছে এখনো বর্তমানে। ওকে, আচ্ছা আপনি কত দিবেন বলেন? এটার দাম দিচ্ছি ভাই 50,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো মনে করেন যে 10,000 টাকা কমাই দেবো, একদম 40,000। 40, 1 টাকা কম হবে না, 40। শার্পের এই ফ্রিজটা দেখতে পারেন, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন বাটন চেপে চেপে। 40,000। জি, 40,000। এবার তোশিবা ব্র্যান্ডের একটা আকাশী কালারের ফ্রিজ। তোশিবা, হ্যাঁ, হাইব্রিড গার্ড সিস্টেম। হাইব্রিড গার্ড সিস্টেম, হ্যাঁ গার্ড সিস্টেম। তোশিবা ব্র্যান্ডের সেই ফ্রিজটা ভাই 350 লিটার মতো। এই কালারগুলো কিন্তু সবসময় अवेलेबल না, अवेलेबल পাওয়া যায় না এই ফ্রিজটা। এই যে দেখেন ভিতরে ডিপটা মাশাআল্লাহ বিশাল বড়, নন পোস্ট ফ্রিজ টোটালে। তো দর্শক যারা নরমাল উপরে ডিপ এবং ঢাকার বাইরে থেকে দেখছেন অবশ্যই ভালো করে দেখবেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখানে পকেটগুলো সব अवेलेबल আছে, কিছু মিসিং নেই। ডিমের খাঁচিটা পর্যন্ত, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। আচ্ছা, ঠিক আছে। এটা দাম হচ্ছে 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমাই দিলাম, 25,000 একদম। 5,000 টাকা ডিসকাউন্ট করে 25,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। ওকে, ঠিক আছে। তারপর ওয়ালফুল ব্র্যান্ডের একটা ফ্রিজ, স্টিল বডি, ওয়ারপুল। হ্যাঁ, সেই সুন্দর একটা গেটআপের ফ্রিজ, খুবই সুন্দর একটা গেটআপ ফুল ফ্রিজ। এই যে দেন, নন পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটা একটা মিডিয়াম ফ্রিজ আপনার ওয়ারপুল ব্র্যান্ডের। এটা কিন্তু একটা পপুলার এবং ইউএস এর। আচ্ছা, আমরা একটু পকেট দেখাই দিই, একটু দেখাই ভিউয়ার্সদেরকে। যারা সরাসরি আসবে তারা তো দেখতে পারবেন, কিন্তু যারা ঢাকার বাইরে দেখবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। ছবি আলাদা চাইলে আলাদা দেওয়া হবে, সমস্যা নেই। ঠিক আছে, প্রাইসটা বলুন। এটার দাম 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমা দিলাম, 25,000 উপলক্ষে। জি, একবার 25,000 রমজানে 5,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা। ঠিক আছে। তারপর একটা ওয়ালটন এর রেড কালার ফ্রিজ। ওয়ালটন, হ্যাঁ, আচ্ছা, 50-50। এটা কিন্তু 18 সেফটি ফ্রিজ, 341 লিটার, 50-50। এই যে উপরে ডিপ, নিচে নরমাল, বিশাল বড় একটা ফ্রিজ। আপনার বিশাল বড় ডিপ পেয়ে যাবেন। আর ডিপ বিশাল বড় ভাই, একদম 1 হাত লম্বা ভিতরে। আবার আপনার বিশাল, এটার পকেট সাইডটাও দেখাই দিচ্ছি, সব আছে। আর এটা হচ্ছে নরমাল সাইজ। ওকে, আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন ভাই। এটার পারফরম্যান্স কিরকম হবে? এটা 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, ফুল ফ্রেশ আছে। দাম বলে দেন। এটার দাম দিচ্ছি ভাই 25,000 টাকা। আপনার ভিডিওতে আসলে আরো 3,000 টাকা কমাই দিলাম, মাত্র 22,000 টাকা। 22,000 টাকা, এত বড় ফ্রিজ। তো ভিউয়ার্স, 22,000 টাকায় ওয়ালটনের এই বড় ফ্রিজটা দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে। এবং এটা কিন্তু কোনো ধরনের মাইর খাওয়া নাই, সামনে দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন আছে, লুকিংটা একদম জাস্ট দেখার মতো। তারপর একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, স্যামসাং RB21। এই ভাই মডেলটা কিন্তু বর্তমানে চলে ভাই, এত ফ্রিজ পাই এই ফ্রিজ, মানে 80 আর যায় না ভাই। এটা কালকে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই। ভিউয়ার্স, আপনারা যারা কালকে আসছে, ময়লাগুলো আছে দেখেন, ফ্রিজটা কালকে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই, তারপরও এত সুন্দর ফ্রেশ আছে। ওয়াশ করলে তো আরো অস্থির হয়ে যাবে। একটা ড্রয়ার খুলে দেখান ভাই। এই যে ড্রয়ার গুলো अवेलेबल আছে সব, একটা চুল পরিমাণ ফাটা নাই, দাগ নাই, কিছু নাই। এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ। জি, ওকে, গ্রাম অঞ্চলের জন্য খুব ভালো হবে। দেখেন ভিতরের অংশটা কতটা ফ্রেশ। এলইডি লাইট আছে নরমালে, একদম ঝকঝকা লাইট চলে, এলইডি লাইট। রকি ভাই, এটা কিরকম দাম আসবে ভাই? এটার দাম আসবে ভাই 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি আরো 2,000 টাকা কমাই দিব, 26,000 টাকা রাখবো। 25,000 করে দেন। আচ্ছা, 25,000 দিয়ে দিলাম, জান। ঠিক আছে। এই মডেলটা কিন্তু মানে
প্রোডাক্ট যদি 5টা আসে 5টায় চলে যায়, ঠিক আছে। আপনারা দেখতে পারেন ইস্টার্নও কিন্তু স্যামসাং আছে ইস্টার্ন, ঠিক আছে। তারপর একটা স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ, আরেকটা স্যামসাং, এটাও গোল্ডেন কালার ফ্রিজ। আচ্ছা, এটার আমি একটু আউটলুকটা দেখাই দিই। মাশাআল্লাহ, অনেক ফ্রেশ আছে, একটু ট্যাপ নাই, কিছু নাই, একদম ফুল ফ্রেশ আছে, ভিতরেও একদম ফ্রেশ আছে। ওকে, দেখেন কন্ডিশন দেখেন, নিচের নরমাল সাইডটা একটু দেখেন, এই দেখেন এটা হচ্ছে ফ্রেশ জোন, আবার ইজি স্লাইড, ঠিক আছে। এটা হচ্ছে র্যাক, এটা হল বক্স। আর আমরা যদি একটু পকেটটা দেখাই আপনাদেরকে, এই সকল ফ্রিজ নিয়ে আপনারা এই দামে আপনারা নতুন ফ্রিজ কখনোই পাবেন না, ঠিক আছে। কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু আপনি 7 থেকে 8 বছর ইজিলি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইসটা বলেন। এটা প্রাইস দিচ্ছি ভাই আপনারা 30,000 টাকা। আচ্ছা, আরো 2,000 টাকা কমাই দিলাম, 28,000 টাকা রাখবো। আর কিছু করে দেন, আরো 1,000 কমাই দিলাম, জান 27,000। 27,000 ফিক্স। ভাই এন্টারপ্রাইজে আপনারা প্রোডাক্টটা পাবেন, দাম নিয়ে টেনশন করা লাগবে না, জিনিস যেমন দামও তেমন, জিনিসটা ভালো পাবেন। ঠিক আছে, ওকে। এলজি ব্র্যান্ডের একটা 5 বছরের গ্যারান্টি সহ আছে ফ্রিজটা। এটা 5 বছরের গ্যারান্টি আছে এখনো কোম্পানি। আল্ট্রা কুল, হ্যাঁ আল্ট্রা কুল ইনভার্টার, স্মার্ট ইনভার্টার ফ্রিজ। আচ্ছা, এটা ফুল কালার, অনেকে ডিজাইনটা চয়েস করবে অনেকে। ফ্লাওয়ারে ডিজাইন করা প্রিন্টের। আর ভিতরে যদি আমরা একটু দেখাই, ভিতরে তো মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, মাশাআল্লাহ নন ফ্রস্টের একটা চমৎকার ফ্রিজ, আইস ট্রে, আইস বক্স সবকিছু আছে अवेलेबल, ঠিক আছে। একটু ঘুরে দেখাচ্ছি, এই ফ্রিজে কিন্তু অনেক চাহিদা, এটা ছোট ফ্যামিলির জন্য বেস্ট হবে, ঠিক আছে। সাইজে ছোট, বাট এটা কিন্তু ব্র্যান্ডের একটা ফ্রিজ, এলজি ব্র্যান্ড। এলজি ব্র্যান্ড, সাথে আপনার গ্যারান্টি পেপার সব পেয়ে যাবেন। এটা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইসটা বলুন। এটার দাম দিচ্ছি 32,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমে দিলাম, মাত্র 30,000 রাখবো। 30? জি, আরেকটু কমাই, আরো 1,000 কমে দিলাম, জান 29,000। আমি একটা ওয়ালটনের গ্লাস ডোর ফ্রিজ দেখাচ্ছি, 316 লিটার ফ্রিজ, 316 লিটার, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, ঠিক আছে। ফ্রিজটা বাইরে গ্লাস ডোর আছে, যে ভিতরে ইন্টেরিয়র। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, অতটা ফ্রেশ করা হয় নাই, না এখনো ওয়াশ করা হয় না, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে এটা। আর ডিপেরটা কিন্তু বিশাল বড় ডিপ, ডিপ নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, বিশাল বড় ডিপ আছে এটা। আচ্ছা, আর এখানে যে হ্যান্ডেলটা দেখেন, একটু হ্যান্ডেলটা আমি দেখাই দিই, ডিজাইনটা করছে খুব প্রিমিয়াম করছে, সম্পূর্ণ গ্লাস ডোর একটা ফ্রিজ। দাম কিরকম আছে? এটার দাম দিচ্ছি 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কম রাখবো, মাত্র 23,000 টাকা পড়বে। 23,000 টাকা, মাত্র 23,000 টাকা ওয়ালটনের ফ্রিজ। তো বন্ধুরা, ওয়ালটন যারা কিনেন আপনারা জানেন যে এক সর্বনিম্ন ফ্রিজ হচ্ছে 23,000 টাকা। জি, ঠিক আছে, ছোট ফ্রিজ। তাহলে কত? 23,000। আমি একটা এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, ইনভার্টার ফ্রিজ, স্মার্ট ইনভার্টার। এটা স্টিল বডি, এখনো ওয়াশ করা না, কালকে আসছে। তারপরে দেখেন, আচ্ছা আমরা লুকটা দেখাই দিই বাইরে থেকে, এত সুন্দর লুকিং এলজির বডি, এর একটা স্টিল বডি। এই যে ভিতরে দেখেন ভাই, এখনো ওয়াশ করেন নাই নাকি? তারপরেও এত মাশাআল্লাহ, ওয়াশ করলে তো আরো ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা, একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে নন ফ্রোস্ট একটা ফ্রিজ, দেখার মতো প্রোডাক্ট, ঠিক আছে। আপনার ব্র্যান্ডের ফ্রিজ, জি 30,000 আর কিছু হবে না? না, আর কম নাই। আপনার একটা সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ, জি আচ্ছা, গ্লাস ডোর, ফুল কালারের মতো ডিজাইন করা আছে এখানে। আমরা একটু অল ওভার দেখানোর পরে ভিতরটা ডিপ দেখাই। নরমাল সমান সমান, এটা মানে 50-50 বিশাল বড় ডিপ, দেখছেন? 3টা টাক আছে, একদম ফ্রেশ, এখনো সব অরিজিনাল আছে। এখানে ডিপেও লাইট আছে, এলইডি লাইট, আচ্ছা ডিপেও লাইট আছে, দেখেন সাইডে পকেট সব अवेलेबल আছে। জি, দামটা বলেন এটা। এটা দাম দিচ্ছি ভাই 26,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম রাখবো, 24,000। এই 3,000 কম রাখেন। আচ্ছা 3,000 কম দিলাম, 23,000। 23,000 টাকা। আমরা একটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, শার্পের এই যে ন্যানো ডিওড্রাইজার ফ্রিজটা। লম্বা অনেক বড় ফ্রিজটা, বাইরে যেমন ভিতরে একদম দুধের মতো সাদা। ভাই এগুলো কালেকশন করেন কোথা থেকে? গুলশান বনানী বাড়ি দ্বারা উত্তরা, এগুলো বিভিন্ন বাসাবাড়ি, সব আমাদের বাসাবাড়ি রানিং ফ্রিজ কিনা। আচ্ছা, এটা কিন্তু মোটামুটি একটা একদম ফ্রেশ সাইজের একটা ফ্রিজ। 300 কত লিটার? এটা প্রায় 320-30 লিটার হবে ফ্রিজটা, মানে 320-30 লিটার প্লাস। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডিপটা অনেক বড় আছে, নন ফ্রস্ট হিসাবে ডিপটা অনেক বড় আছে ফ্রিজটা। আচ্ছা, এটা প্রাইসটা বলেন। এটার দাম দিচ্ছি 30,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমে দেব, মাত্র 25,000। 24,000? আচ্ছা 24,000 রাখলাম, 6,000 কমে দিলাম। ভাই রোজা উপলক্ষে কিন্তু কমাই দিতে হইবে। হ্যাঁ কমাই তো দিতেছি, প্রতিটা ফ্রিজে 5,000 ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন। তারপর ওয়ালটনের একটা রেড কালার ফ্রিজ, ভাই এটা তো পাশে অনেক বড়। হ্যাঁ, এটা 17.5 সেফটি, 337 লিটার, 337, 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, ঠিক আছে। আচ্ছা, একটু খুলেন তো ভাই। এই যে ভিতরেও একদম ফ্রেশ আছে। এই ফ্রিজগুলো যারা রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে বিভিন্ন কনফেকশনারি অথবা ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন,
ভালো কন্ডিশনে আছে। জি জি, দামটা বলেন ভাই। এটার দাম দিচ্ছি ভাই 20,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 কম রাখবো, 18,000 টাকা। 18,000 টাকা? 18,000 টাকা ফিক্সড। এটা দেখতে পারেন 18,000 টাকা, মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে ওয়ালটন। আর ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ডিপটা অনেক বড়। এবার স্যামসাং এর আরেকটা ইনভার্টার ফ্রিজ দেখাচ্ছি, এটা অস্থির একটা ফ্রিজ। এইটা কিন্তু ভাই কালেকশনটা অস্থির, হ্যাঁ একটা দেখার মতো। ক্যাটাগরিটা কি ফ্রিজের সেই ক্যাটাগরি ফ্রিজটা, একদম ফ্রিজ বলার অপেক্ষা নাই এটা। আচ্ছা একটু খুলে তো ডিসপ্লে পার্ট সব अवेलेबल আছে, সুন্দর কাজ করে। এই যে ভিতরে দেখেন, ওয়াও একদম টিপ টপ কন্ডিশন, একদম ফ্রেশ, অনেক ফ্রেশ আছে। দেখেন এই নতুনের মতোই আছে ভাই। আমি যেটা ফ্রেশ এটা তো বলছি ফ্রেশ, যেটা সমস্যা আমি বলে দেব, এটা যে দেখবে এই নিবে। ভিডিওতে প্রথম কাস্টমার যে দেখবে ওই নিবে এই ফ্রিজ ইনশাআল্লাহ। এই ফ্রিজটা কিন্তু অনেক ফ্রেশ হবে। দামটা দিয়ে দেব একবারে হাতের নাগালে। ভাই রোজা উপলক্ষে বলছেন দাম কমাই দিবেন, অতএব ওইভাবেই একটু বলেন। ঠিক আছে, এটার দাম দিচ্ছি ভাই 35,000, আরো 5,000 কমাই দিলাম একবারে। 30,000 ফিক্সড। আচ্ছা আরো 1,000 কমাই দিলাম জান, 29। হ্যাঁ 29,000 ফিক্সড। ওকে, এটা হচ্ছে 29,000 টাকা। এত সুন্দর ফ্রিজ ভাই 29,000 টাকা। তা হচ্ছে স্যামসাং ব্র্যান্ড, স্যামসাং ইনভার্টার ফ্রিজ। ওকে ঠিক আছে। তারপর আরেকটা স্যামসাং ইনভার্টার ফ্রিজ। আচ্ছা এনাদার আরেকটা, পাশাপাশি আরেকটা। জি, এগুলো কিন্তু সব সময় কিন্তু কালেকশন হয় না। না ঠিক আছে দেন। আচ্ছা এটা নন ফ্রস্ট একটা ফ্রিজ, মিডিয়াম ফ্রিজ। এটা ফ্রেশ কন্ডিশন আছে একদম। আর পরিষ্কার করে দিবেন আরো না? জি, আরো ওয়াশ করে দিতে হবে। এটা পারফরম্যান্সটা কিরকম হবে ভাই? এটাও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, পারফেক্ট 100%। আপনার দোকানে সবই মনে হয় গ্যাস কম্প্রেসর অরিজিনাল? জি ভাই। জি, এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা কমাই দিলাম, 24,000 টাকা ফিক্সড। 24,000 ইনভার্টার ফ্রিজ। এটা হচ্ছে এটা কম্প্রেসরের দাম 18-19,000 টাকা। স্যামসাং ফ্রিজ পাচ্ছেন মাত্র 24,000। জি ওকে, একদম ফিক্স 24,000। হিটাসির একটা ফ্রিজ, এটা চিপ হ্যাঁ পানির ডিসপেন্সার সহ। এটা কাজ করে তো না? হ্যাঁ কাজ করে, 100% কাজ করে। ওকে আচ্ছা একটু খুলে ব্ল্যাক কালার ফ্রিজ, এই যে কালোর মধ্যে। জি ঠিক আছে। তো ভিউয়ার্স এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের। আমি হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ যদি ভিতরে দেখাই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, মানে মোটামুটি ভালো কন্ডিশনে আছে। জি, যেহেতু এগুলো নতুন ফ্রিজ না, আপনারা এসে দেখে চেক করে নেবেন অবশ্যই। ওকে ভাই প্রাইসটা বলেন। এটা দাম দিচ্ছি 25,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 কমাই দিলাম, 20,000 টাকা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ 20,000 টাকা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ। তো ভিউয়ার্স এটা একটা বেস্ট ডিল হতে পারে ইনশাআল্লাহ। আপনারা আসেন দেখেন অথবা ভিডিও কলে ফোন দেন। 20,000 টাকা হিটাচি ব্র্যান্ডের। তারপর একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি ভাই, নন পোস্ট। এখন যেগুলা দেখাচ্ছি তাড়াতাড়ি দেখা দিব, অনেক আরো অনেক ফ্রিজ আছে, কন্টিনিউ দেখতে থাকেন। আচ্ছা এই ফ্রিজটা পড়বে মাত্র 12,000 টাকায়। 12,000 মাত্র 12,000 টাকায় ফ্রিজ। স্যামসাং ব্র্যান্ডের 12,000। জি। তারপর একটা র্যাঙ্কস ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। র্যাঙ্কস এর উপরে নরমাল, নিচে ডিপ। এই যে আচ্ছা নিচে ডিপ, নন পোস্ট ফ্রিজ। ভিউয়ার্স এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নরমাল। নরমালটা কিন্তু অনেক বড় না? নরমালটা অনেক বড়। আর পকেট গুলো এটা যারা দোকানদার তাদের জন্য অনেক ভালো হবে। ঠিক আছে। এটার দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা ফিক্সড, একবারে ফিক্সড 15,000। এটা হচ্ছে 15,000 টাকা। একটা প্যানাসোনিক এর ফ্রিজ দেখাচ্ছি। প্যানাসোনিক 418 লিটার, বিশাল বড় একটা ফ্রিজ। 18 লিটার। জি বিশাল বড় ফ্রিজ ভাই, দেখানো যাইতেছে না। এটা নরমাল। আচ্ছা এটা হচ্ছে নরমাল সাইজ। এটা নরমাল সাইজ, নিচে ডিপ আছে। নরমালটা তো অনেক বড়। ডিপ নরমাল বিশাল বড়। প্যানাসোনিক এর নরমাল অনেক বড় হয়, এটা নন পোস্ট ফ্রিজ, ডিপটা নিচে। এই যে ডিপ না? হ্যাঁ এটা ডিপ। আচ্ছা এত বড় ফ্রিজটা ভাই দিয়ে দেব একবার পানির দামে। পানির দাম মাত্র 18,000 টাকা। 18,000 টাকা। 18,000 টাকা প্যানাসোনিক এর গ্যাস কম্প্রেসর অরিজিনাল বিশাল বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ ভিউয়ার্স এটা ওয়ার্ল্ডের একটা টপ ক্লাস ব্র্যান্ড প্যানাসোনিক। আর তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই। এটা তোশিবা? হ্যাঁ তোশিবার একটা স্টিল বডি ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখেন উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট ফ্রিজ। ওকে অনেক ফ্রিজ আছে, তাড়াতাড়ি দেখা দিচ্ছি। আপনারা যারা আরো ভালো করে দেখতে চান ভিডিও কল দিবেন, দেখা দিব, সমস্যা নেই। এটার দাম দিচ্ছি মাত্র 15,000 টাকা ফিক্সড। তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ 15,000 টাকা। সব দোকান যাচাই করুন ভাই, আমি যেগুলো দাম দিব এই দামে কেউ ফ্রিজ দিতে পারবে না। মাত্র 15,000 টাকা। এটা একটা বেস্ট প্রাইস হইছে। জি। তারপর ইউরোটেক একটা ফ্রিজ, এটা হোয়াইট কালার, ভিতরে বাইরে একদম চকচকে সাদা। এই ফ্রিজটা কিন্তু বড় আছে, মানে সাইজে ছোট না, লম্বা ছোট, অনেক বড়, একদম ফ্রেশ আছে, দুধের মতো সাদা ফ্রিজটা। ওয়াও দেখেন, এই যে দেখেন কন্ডিশনটা দেখেন, পকেটগুলো দেখেন। আচ্ছা ভাই এটা হচ্ছে মাত্র 15,000 টাকা। 15? মাত্র 15,000। আচ্ছা এটাও বেস্ট একটা হইছে 15,000 টাকা। তারপর শার্ট ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, ব্লু কালার, ছোট নেভি ব্লু। এটা নন পোস্ট ফ্রিজ। এই যে শার্ট ব্র্যান্ডের। জি দেখেন এগুলো হচ্ছে কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে ব্যবহার করতে পারবো নাকি? হ্যাঁ হ্যাঁ, ব্যবহার না করতে হলে ফ্রিজ কিনবো কি জন্য? এটা মাত্র 11,000 টাকা। 11? মাত্র 11,000 টাকা ফিক্স। আচ্ছা এটা হচ্ছে ছোট একটা, যেটা কম বলে দিচ্ছি একবারে, এটার আবার কই না যে আবার 2,000 টাকা কমায় দেন, তা হবে না। ইলেকট্রা একটা ফ্রিজ, গ্লাস ডোর। ইলেকট্রা? হ্যাঁ ইলেকট্রা গ্লাস ডোর ফ্রিজ। এটা একটু দেখাই ভাই, একটু দেখাই, এটার একটু লুকিংটা দেখাই। আপনারা জানেন ইলেকট্রা ব্র্যান্ড কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড। এটার
আপনার প্রিন্টটা দেখেন, অস্থির অস্থির একটা প্রিন্ট। খুলে দেন ভাই। উপরে নরমাল, নিচে ডিপ ডয়ার সিস্টেম, 4টা ডয়ার আছে নিচে। আচ্ছা, এটা হচ্ছে উপরে নরমাল, নিচে হচ্ছে নিচে ডয়ার, 1টা 2টা 3টা 4টা ডয়ার আছে। 4টা ডয়ার আছে, উপরে হচ্ছে নরমাল সাইড। হ্যাঁ, পুরো গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, নিশ্চিন্তে নিতে পারেন। এর দাম দিচ্ছি 25,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমা দেবো, মাত্র 20,000 টাকা। 20,000 মাত্র 20,000 টাকা ফ্রিজটা পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা দেখতে পারেন 20,000 টাকা দাম। তবে উনি কিন্তু একবারে ফিক্স দাম বলে দিয়েছে, রমজান উপলক্ষে কিছু ছাড় দিতে, ঠিক আছে? জি, এরপর ওয়ালটনের একটা ফ্রিজ, ওয়ালটন ব্র্যান্ডের। হ্যাঁ, নন ফ্রোস্ট। নন পোস্ট, এই যে একদম ফ্রেশ কন্ডিশন আছে। নন পোস্ট, একদম সাদা চকচকে সাদা, ভালো কন্ডিশন আছে। জি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। এটা একটু কমাই দেন। এটার দাম দিচ্ছি মাত্র 19,000 টাকা। আরেকটু কমাই দেন। আরো 1,000 কমা দিলাম, 18,000 টাকা। ফিক্সড 18। একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, গ্লাস ডোর, রেড কালারের, ভিতরে ফুলের ছাপ দেয়া আছে, উপরে নিচে। আচ্ছা, এখানে টেম্পারেচার বাটন আছে, সব কাজ করে, টাচ সিস্টেম। এটা টাচ সিস্টেম? হ্যাঁ, টাচ সিস্টেম। উপরেরটা হচ্ছে নরমাল, ঠিক আছে? নরমালে লাইট দেখছেন কতগুলো, এই পাশে লাইট, এই পাশে লাইট, এখানে লাইট, 3টা লাইট। আচ্ছা, আবার এটা নরমালটা কি দেখাই? বেসিক্যালি 2-3 রকমের পারফরম্যান্স দেয়। এটা নরমাল, এটা নরমালও করা যায়, ডিপও করা যায়, টেম্পারেচার সিস্টেম করে। নিচেরটা ডিপ, প্রতিটা জিনিস अवेलेबल আছে, আইস ট্রে, আইস মেকার, রুম প্লাস, মানে প্রতিটা ডয়ার সিস্টেম আলাদা আলাদা আছে। প্রতিটা ডিপ না? হ্যাঁ, একটু এক্সেপশনাল ডিজাইন লাগছে। এক্সেপশনাল ডিজাইন। আচ্ছা, 3 পার্টের ফ্রিজ, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স। এই দেখেন 3টা পার্ট, একটা হচ্ছে নরমাল, একটা হচ্ছে মানে নরমাল প্লাস ডিপ, আর একটা হচ্ছে ডিপ, ঠিক আছে? বিশাল বড় ফ্রিজ। আচ্ছা, খুলে লাগাই দেন। এই যে এলজির প্রোডাক্ট, 2টা 3টা ডয়ার। এটা দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। আপনার ভিডিওতে আসলে আরো 3,000 টাকা কম রাখবো, মাত্র 25,000। 25, মাত্র 25, আরো 1,000, আরো 1,000 কমা দিলাম, জান 24,000। ওকে, দেখতে পারেন এলজির প্রোডাক্ট। এটা ওয়ালটনের ফ্রিজ দেখাচ্ছি, স্টিল বডি, স্টিল বডি, 600 নাম্বার গ্যাস, 19 সেফটি ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ। জি, একদম পানির দামে দিয়ে দেবো ভাই ফ্রিজ। আচ্ছা ভাই, এইটা ভিউয়ার্স জাস্ট ওয়াও। আমি কেন বলবো, মানে বিশাল বড়, বিশাল বড় ডিপ, বিশাল বড়, লম্বায়ও বড়। জি, বিশাল বড় একটা ফ্রিজ, জয়েন্ট ফ্যামিলির জন্য বেস্ট। ভাই, প্রাইসটা বলে দেন। এটার দাম দিচ্ছি ভাই 25,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা কমা দিলাম, মাত্র 21,000 টাকা রাখবো এটা। 21,000? হ্যাঁ, দেন এই দামে এই ফ্রিজ আর কোথাও পান কিনা। গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। ঠিক আছে, ঠিক আছে। ওয়ালপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, নন পোস্ট, ছোট মিডিয়াম, ছোট ফ্যামিলির জন্য, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। দেন ওই ভিতরের কন্ডিশন দেখছেন, একদম ফ্রেশ। দেখেন ভিউয়ার্স, ভিতরের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ। এটা কিন্তু নন পোস্ট একটা ফ্রিজ। জি, ছোট ফ্রিজ নন পোস্টে কিন্তু পাওয়া খুব টাফ, পাওয়া যায় না, বড় ফ্রিজ পাওয়া যায়। তো ভাই, এটার দাম দিচ্ছি ভাই 17,000। আপনার ভিডিওতে আসলে আরো 2,000 টাকা কমা দিলাম, 15,000 টাকা। ওয়ারপুলের ব্র্যান্ড আরো 1,000 কমা দিলাম, 14,000 টাকা। 14,000? ঠিক আছে। তারপর স্যামসাং এর একটা ফ্রিজ, নন পোস্ট, স্যামসাং এর নন ফ্রোস্ট। জি, খুলুন তো। এই যে দেন, মোটামুটি ভালো কন্ডিশন, মোটামুটি ভালো, চালাতে পারবেন নাকি? হ্যাঁ, ইনশাআল্লাহ। দামটা ইনশাআল্লাহ কম হবে। এর দাম দিচ্ছি মাত্র 11,000 টাকা। 11,000? মাত্র 11,000। 11,000 না? জি, ওয়ালটনের একটা বিশাল ফ্রিজ দেওয়া আছে, 20 সেফটি, 385 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এই যে বিশাল বড় ফ্রিজ, দেখেন ভিউয়ার্স, ডিপটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, জি, কন্ডিশন কত ভালো। আর নরমালটা দেখেন, এটা বাসা বাড়ি থেকে নিয়ে আসছে তো ভাই। এটার দাম কিরকম হবে? এটা 25,000 না, আরো 5,000 কমা দিলে 20,000 টাকা মাত্র। 20,000? 20 সেফটি ফ্রিজ 20,000। তারপর একটা কনকার ছোট ফ্রিজ দেখাচ্ছি, কনকা, হ্যাঁ ছোট। এই যে এগুলো ব্যাচেলর টাইপের। তারপর অনেক বড় হিসাবে ডিপটা অনেক বড়, ছোট হিসাবে ডিপ বড়, ডিপটা অনেক বড়। আচ্ছা, ফ্রেশ আছে ফ্রিজটা, ভালো কন্ডিশনে আছে, ব্যবহারযোগ্য এবং আপনি ব্যবহার করতে পারবেন। জি, এই ফ্রিজটা হচ্ছে মাত্র 9,000 টাকা। 9,000? মাত্র 9,000 টাকা আচ্ছা, ফিক্সড। এটা হচ্ছে 9,000 টাকায় কনকা ব্র্যান্ডের ফ্রিজ। ওয়ালটন একটা ফ্রেশ কন্ডিশন ফ্রিজ দেখাবো, ওয়ালটনের। হ্যাঁ, 11 সেফটি ফ্রিজ, 12 সেফটি। 12 সেফটি। এটা কিন্তু কালারটা কিন্তু কালারটা একদম সুন্দর, জেন্টল কালার, ঠিক আছে? স্মুথ, একদম স্মুথ। এই যে ভিতরে দেন, এটা কাল রাতে আসছে, এখনো ওয়াশ টশ করা হয় নাই, কিছুই করা হয় নাই, যেমনি আসছে এমনি আছে এখনো। ওকে ভাই, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 16,000 টাকা। আপনার ভিডিওতে এসে আরো 1,000, 15,000 টাকা। 14,000? আচ্ছা, 14,000 দিয়ে দিলাম। সিঙ্গারের একটা ফ্রিজ দেখাচ্ছি, সিঙ্গার ব্র্যান্ডের। হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, পোস্ট ফ্রিজ,
বড় আছে, অনেক বড় আছে ফ্রিজটা। ডিপটা কিন্তু ভিতরে অনেক বড়। হ্যাঁ, ডিপটা অনেক বড়। আচ্ছা, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। এটা গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। এখন অরিজিনাল আছে? এখনো অরিজিনাল আছে। আচ্ছা, দাম দিচ্ছি মাত্র 10,000 টাকা ফিক্স। 10,000 মাত্র 10,000 টাকা ফ্রিজ। ঠিক আছে। তারপর ওয়ালটনের একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই, 12 বছরের গ্যারান্টি, 2 বছর ইউজ আছে, এখনো 10 বছরের গ্যারান্টি আছে। কাগজ আছে? হ্যাঁ, কাগজ আছে, দেখা দিব, সমস্যা নাই। যারা নিতে চান অবশ্যই বলবেন, দেখা দিব, কাগজ সহ দিয়ে দেবো। এটা কালকে আসছে, ওয়াশ করা হয় নাই। সেটা মিডিয়াম ফ্রিজ, ঠিক আছে। 220 লিটার। 220 লিটার একদম ফ্রেশ কন্ডিশন, উইথ পেপারস সহকারে। এই যে দেন বাইরের প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার, ফ্লাওয়ারের একটা ডিজাইন করা আছে। জি, প্রাইসটা বলেন ভাই। এটার দাম দিচ্ছি ভাই 20,000 টাকা, একদম 19,000 টাকা রাখবো ফিক্সড। 18 করে না ভাই, সম্ভব না। 18,500 করে দেন। আচ্ছা, 18,500 আপনার কথা রাখলাম। এটা 18,500 টাকা দেখতে পারেন, কাগজ আছে কিন্তু আর 10 একদম বছর। ফিক্সড, একদম ফিক্সড। এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। এলজির? হ্যাঁ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, কালারটা অনেক সুন্দর, ভিতরেও একদম ফ্রেশ আছে। আচ্ছা, এলজি ব্র্যান্ডের একদম সুন্দর একটা ফ্রিজ, ফুল ফ্রেশ, কোথাও কোনো দাগ নেই। এটা দাম দিচ্ছি ভাই 17,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কমাই দিলাম রোজা উপলক্ষে। 14,000? হ্যাঁ, মাত্র 14,000 টাকা। ঠিক আছে, ওকে। তারপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি। এইগুলো ভাই ব্যাচেলারদের জন্য। বাইরে যেমন তখন, ভিতরে দেখলে ভাই পাগল হয়ে যাবেন। একদম ফ্রেশ, দেখছেন একদম দুধের মতো সাদা, ছোট ফ্রিজ। আসলেই তো ভাই, ছোট একটা একদম ফ্রিজ, চকচকা দেখেন। এগুলো কিন্তু যারা ব্যাচেলার ভাইরা রয়েছেন এগুলো থাকবে না, ঠিক আছে। ছোট ফ্রিজ খুবই চাহিদা, যেহেতু গরম চলে আসছে। এটা দিয়েছে একদম 9,000 টাকা ফিক্সড। 9,000 ফিক্সড 9,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 9,000 অরিজিনাল, সব অরিজিনাল সেটআপ। তারপর ওয়ালটনের আরেকটা সুন্দর ফ্রিজ দেখাবো ভাই, ব্লু কালারের মধ্যে। এই ফুল কালারটা মানে অস্থির একটা কালার। এখানে একটা দেখেন ডোর একটা শেপ আছে, এটা যেটা ভালো লাগছে, ছোট, এবং যারা ব্যাচেলর, ছোট ফ্যামিলি, তাদের জন্য 100% কপার কন্ডেন্সার, বুঝছেন? এই যে দেখেন লেখাই আছে 1 লক্ষ টাকা পুরস্কার কোম্পানি। কালকে নিয়ে আসা হয়েছে, এখনো সব গোস্তের ঝোলমোল সব আছে। ফ্রিজটা মানে ওয়াশ করলে একদম চকচকে হয়ে যাবে। এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবে। ওকে। এটা মিডিয়াম একটা ছোট ফ্রিজ, ছোট ফ্রিজ হিসাবে কিন্তু বেস্ট হবে। যারা ছোট ফ্রিজে কিন্তু অনেক চাহিদা, দেখতে পারেন ওয়ালটন ব্র্যান্ডের। ভাই দামটা বলেন। এটার দাম 17,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কম রাখবো, 15,000 টাকা। 15 একটু কমাই দেন ভাই। আচ্ছা, আরো 500 কমাই দিলাম, 14,500। 14 করে দেন। 14,500 জি। হাইন্স কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, হাইসেন্স গ্রে কালার। আচ্ছা, এটার যে ডোরটা, র‍্যাঙ্কস কোম্পানি ফ্রিজ। এটা এখনো 7 বছর গ্যারান্টি আছে। পেপারস আছে না? হ্যাঁ, পেপারস দিয়ে দেব এটা। এই যে এটার আউটলুকটা দেখলাম আমরা, যে ইন্টেরিয়রটা গ্লাস দুটোই আছে। এই যে তাক দুটো আছে। তো এই দেখেন, এটার হচ্ছে একদম আনকমন একটা ফ্রিজ। এটা দেখেন, আনকমন ফ্রিজ, ছোট একটা কিউট ফ্রিজ, ঠিক আছে। হাইসেন্স ব্র্যান্ড, ওভার কিউট। দাম বলে দেন তো এটার। এটা দাম দিচ্ছি ভাই 20,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম রাখবো, 17,000। আর 7 বছর গ্যারান্টি আছে। কাগজ আছে না? হ্যাঁ, কাগজপত্র সব আছে। এটা হচ্ছে হাইসেন্স ব্র্যান্ডের, আসলে সুন্দর একটা ফ্রিজ। দেখেন, ছোটর মধ্যে বেস্ট হবে। এবার শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, ব্লু কালারের, শার্পের 339 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। ওকে, মোটামুটি সাইজ কিন্তু অনেক বড় আছে, অনেক বড় সাইজ। দামও দিয়ে দেবো একবারে কম। এত বড় ফ্রিজ হিসাবে গ্যাস কম্প্রেসর অরিজিনাল, দাম কম দিয়ে দেবো ভাই। তো রকি ভাই, এটার দাম কত? এটার দাম দিয়ে দিব 17,000। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমা দেবো, মাত্র 15,000 টাকা। 15,000 টাকা? 15,000 টাকা এত বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন। রমজানে অনেকে মনে করেন যে দুধের ব্যবসা করে, ফ্রিজ দরকার, ডিপ ফ্রিজ অনেকেরই চাহিদা, অনেকের নিচে এখনো লাগবে, ঠিক আছে। এই ডিপ গুলো দেন। ওয়ালটনের একটা 205 লিটার ডিপ আছে, 205 লিটার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন। সেটা ভিসিএম ডোরের 205 লিটারের ডোর ডিপ। তো এটার কেমন দাম আছে? এটার দাম দিয়ে দেবো মাত্র 15,000 টাকা। 15,000? মাত্র 15,000। 205 লিটার? হ্যাঁ, 205 লিটার, মাত্র 15,000। আর সিঙ্গারের একটা রেড কালার ফ্রিজ 286 লিটার। আচ্ছা, এটা হচ্ছে গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এটা 600 নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে। এই যে উপরে গ্লাস সিস্টেম আছে, ডোর আছে, প্লাস গ্লাস সিস্টেম আছে। 300 এলইডি লাইট আছে, 285 লিটার। 285 লিটার। এখানে হচ্ছে এলইডি লাইট আছে, আর হ্যান্ডেল একদম নতুন কন্ডিশনের মধ্যে আছে, দেখেন। আচ্ছা, 5 বছরের গ্যারান্টি আছে এটা, ঠিক আছে। 5 বছরের কাগজ এখনো আছে না? কাগজ আছে এখনো। আচ্ছা, তো এটার আপনার দাম কত যাচ্ছে? এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা কমাই দেবো, 25,000? মাত্র 25,000 টাকা এত বড় ফ্রিজ পেয়ে যাচ্ছে। শার্প ব্র্যান্ডের একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি, হোয়াইট কালার একদম। শার্প ব্র্যান্ডের না? হ্যাঁ,
ভিতরে বাইরে একদম চকচকে ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। 205 লিটার ফ্রিজ, শার্পের দাম শুনলেই শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ। শান্তি। হ্যাঁ, আসলে ভিতরের কন্ডিশন গুলো দেখবেন ভাই, পারফরম্যান্স তো ভালো, নাকি? পারফরম্যান্স 100%। ওকে, ঠিক আছে। এটা দাম দিচ্ছি ভাই 17,000। আপনি ভিডিওতে আসলে আরো 2,000 টাকা কমাই দিলাম, 15,000 টাকা রাখবো। 15, আরো 1,000 কমাই দিলাম, 14,000। ঠিক আছে, 14,000 টাকা। ওয়ালটনের একটা গ্লাস ডোর, ইয়েলো কালার, এটা কিন্তু নতুন ডিজাইন, নতুন মাত্র 5 মাস ইউজ হয়েছে। কাগজ আছে? 11 বছর গ্যারান্টি পাবেন, মানে 11 বছর 7 মাস গ্যারান্টি পাবেন এটা এখনো। আচ্ছা, এটা কিন্তু আপনি পেপার বাইরে দেখেন একদম ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগও নাই। এই যে ভিতরেও একদম ফ্রেশ, একদম জালি আছে, জালির কভার আছে, মানে নতুন ডিজাইনের যা আছে সবকিছু আছে, ভালো এলইডি লাইটও আছে। জি ভাই, প্রাইসটা বলেন দিন। এটার দাম নিচ্ছে 25,000 টাকা। আপনি ভিডিওতে আসলে আরো 2,000 টাকা কমাই দেবো, 23,000 টাকা রাখবো। একটু কমাই দেন ভাই। আচ্ছা 22,000, 22,000। ঠিক আছে। আপনার সিঙ্গার আর একটা রেড কালার, একবার নতুনের মতো আছে ফ্রিজটা। এটা 5 বছরের গ্যারান্টি আছে এখনো। এটাও 5 বছরের? 5 বছরের গ্যারান্টি আছে। সিঙ্গার ব্র্যান্ডের একবার নতুন ভাই। ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা, একদম নতুনের মতো ঝকঝকে। 3 বছর যে ইউজ হয়েছে, কারণ বলার ক্ষমতা না, আমি বলে দিচ্ছি তাই। আচ্ছা, একটু খুলেন ভাই, একটু অল ওভারটা দেখাই। দেখেন একটা এলইডি লাইট, ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ দেখছেন, খুব ভালো কন্ডিশনে আছে ভাই, লাগাই দেন। এটা 28,000 টাকা দাম। আর আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম রাখবো, 25,000। 25,000 ফিক্সড। ঠিক আছে। আপনার একটা সিঙ্গারের ছোট ফ্রিজ, এটা সিঙ্গার না ভাই? হ্যাঁ, 150 লিটার। এটি 150 লিটার। এই এটা মাত্র 10,000 টাকা রাখবো, জান। 10,000 10,000 ফিক্সড। 10,000 টাকায় 150 লিটার। জি।